হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও স্টার্ট করছি। কাছে দূরে যে যেখানে বসে আজকে ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করব সবাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত থেকে যদি ভিডিওর কোনো অংশ একটুখানি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সকালবেলা কিচেনে চলে আসলাম, রান্না উঠিয়ে দিব। তো তার আগে চুলার আশেপাশে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। যদিও রাতে পরিষ্কার করে রাখি, তারপরেও রাতে হয়তো তেলাপোকা বা ছোট পোকা টোকা হাঁটাহাঁটি করে, এই জন্য সকালে রান্না বা অন্যান্য কাজ শুরু করার আগে একটুখানি মুছে নেই। ভাতটা বসিয়ে দিলাম আর এদিকে এখন ডাল সিদ্ধটাও বসিয়ে দিব। কালকে রাতে আর তেমন কোনো কাজ আগে রাখিনি, সবজিও কাটা হয়নি, তো ভাবলাম এগুলো বসিয়ে দিয়ে তারপরে আস্তে ধীরে সবজিটা কাটতে থাকি। যেহেতু এখন 6টাও বাজেনি, তো ইনশাল্লাহ হয়ে যাবে 7:30টার ভিতরে রান্না বান্না। আর হঠাৎ করে আজকে সকালবেলা উঠে মনটা খুব একটা ভালো লাগছে না। কারণ একটা কথা ভাবছিলাম যে প্রত্যেকটা দিন খুব দ্রুত চলে যাচ্ছে। এক একটা দিন এত ছোট মনে হচ্ছে ইদানিং, যেন কি বলবো, যখন ছোট ছিলাম এক একটা দিনকে অনেক বড় মনে হতো। আর এক একটা বছর যেন অনেক দীর্ঘ একটা সময় ছিল। এক একটা বছর পার হতেই চাইতো না। আর এখন এক একটা বছর দেখতে দেখতে চোখের পলকে যেন পার হয়ে যায়। এই তো গত বছর ডিসেম্বরে কিংবা গত বছর নভেম্বরে আমার লাইফে অনেক কঠিন একটা সময় গেছে। এই দেখতে দেখতে আবার কিন্তু সেপ্টেম্বর মাস চলে এসেছে, অক্টোবর, নভেম্বর। তো তাই আর কি ভাবছিলাম হঠাৎ করে যে সময়গুলো খুব দ্রুতই পার হয়ে যাচ্ছে। আসলে মানুষের জীবনে বয়স, একটা নির্দিষ্ট বয়সের পরে সময়গুলো মনে হয় অনেক দ্রুতই পার হয়ে যায়। যেটা আমি জানি না, আমার এই বয়সে এসে আমি এটাই উপলব্ধি করছি। একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত হয়তোবা আমরা হেসে খেলে আনন্দে দিনগুলো পার করি। হয়তো আমাদের মাথার উপরে তেমন কোনো চাপ বা কোনো টেনশন থাকে না। এইজন্য হয়তোবা দিনগুলো খুব ভালো কাটে। আর একটা বয়সের পর থেকে যেন দিনটা যত বেশি যেতে থাকে, বয়স যত বাড়তে থাকে, মানুষের চিন্তা, ভাবনা, টেনশন, মানসিক চাপ সবকিছুই যেন বাড়তে থাকে। তার সাথে সাথে কিন্তু মানুষের শারীরিক দুর্বলতাগুলো আর কি বাড়তে থাকে। একটা নির্দিষ্ট সময়ের পরে নিজেকে মনে হয় যে অনেক বেশি অসহায় লাগতে শুরু করে। আমি জানি না আপনাদের কার কেমন মনে হয়। আসলে এটা সবসময় তো আর হয় না। হঠাৎ করে আজকে আর কি এরকম মনে হয়। মাঝে, মাঝে এরকম মনে হয়, সবসময় হয় না। একটা বয়স পর্যন্ত সেরকম কোনো মানসিক চাপই ছিল না। জীবনটাকে শুধু সুন্দরই মনে হতো। কিন্তু এখন একটা নির্দিষ্ট বয়সের পর থেকে মনে হয় যে না, আসলে জীবনটা হয়তোবা অনেকটা পথ পার করে এসেছি। জানি না আর কতদিন এই পৃথিবীর বুকে থাকবো। তো সবকিছু মিলে মাঝে, মাঝে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই তো রান্নাবান্না কিন্তু আমি এর ভেতরে করে নিচ্ছি। ভাতটা আমার হয়ে গেছে আর ডালের জন্য একটু গরম পানি বসিয়েছি। এদিকে একটা ভাজি করে নিচ্ছি আর মাছ রান্না করব। আর মাছটা শুধু জাফিরার বাবার জন্যই রান্না করব। মাছটা আমার খুব একটা বেশি খেতে ইচ্ছা করে না। এইজন্য ইচ্ছা করছিল না আজকে। তো খুবই অল্প একটুখানি মাছ ভুনা করব। আর ভাজিটা করলাম, ডাল করেছি। তো এই তো রান্নাবান্না শেষ। জাফিরা বাবা অফিসে যাওয়ার আগে পানি উঠিয়ে দিয়ে গেল। আর পানিটা ফুটে গেছে, এখন পানির চুলাটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, আর এই তো জাফিরাকেও পড়তে বসিয়ে দিয়েছি। এদিকে ওই যে ডাল ধোয়ার সময় ডালের পানিটা রেখে দিয়েছিলাম। ডাল চাল ধোয়া পানিটা কিন্তু গাছের জন্য খুবই ভালো। অনেক দিনে গাছের আমার খুব একটা পরিচর্যা করা হয় না। জাফিরার বাবা অবশ্য গাছে পানি টানি দেয় মাঝে মধ্যে। তো আজকে ভাবলাম যে না, ওদেরও একটু পুষ্টিকর কিছু দেই, এই কারণে ডাল ধোয়া পানিটা একটু দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। আর বারান্দার ভেতরে গাছগুলো খুব একটা এলোমেলো হয়ে আছে। আর এদিকে জাফিরা একটু চিকেন ফ্রাই খাচ্ছে। আসলে গতকালকে রাতে জাফিরার বাবার বাসায় ফিরতে অনেক লেট হয়েছিল, প্রায় 11টা বেজে গেছিলো। তো প্রত্যেক দিনই ওর বাবা বাসায় ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসবেই। তো কালকেও নিয়ে এসেছিল, কিন্তু ও ঘুমিয়ে গিয়েছিল। তো আমরা একটু একটু খেয়েছিলাম আর ওর জন্য রেখে দিয়েছিলাম, পরে ওকে একটু গরম করে দিলাম। আর এই তো এখন অনেকটা সময় পরে দুপুরবেলা, প্রায় 3:30টার মতো বাজে। সারাদিন আর কিচ্ছু খাইনি, মানে কোনোভাবে ওকে খাওয়াতে পারছিলাম না। তো এই যে দুপুরবেলা জোর করে ভাত খাওয়াতে বসলাম। তো মেয়েটার আসলে খাবার প্রতি আগ্রহটা খুবই কম। ওর রুচিটা ওর বাবার মতো, কিন্তু আমি কিন্তু খুবই খেতে পছন্দ করি। তো যাই হোক, বিকালবেলা একটুখানি নাস্তা বানালাম।
তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি ডিটেলস এই রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনারাও সবাই পারেন, তারপরেও আমি একটুখানি শেয়ার করলাম। আর আমি মূলত দুপুর পর্যন্ত ভিডিও শেষ করে দেই, এরপরে আর খুব একটা ভিডিও কখনোই করা হয় না। তো আজকে বিকালে নাস্তা বানানোর সময় ভাবলাম যে ঠিক আছে তাহলে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আর হয় কি, যখন দিনের আলোটা একটুখানি কমে আসে তখন ভিডিও কোয়ালিটিও আমার খুব একটা ভালো হয় না। তো এই কারণে আর বিকালের দিক থেকে বা সন্ধ্যার পরে আর কোনো ভিডিও কখনো শেয়ার করি না। তো এখন বিকেলবেলা জাফিরার বাবা কিন্তু বাসায় চলে এসেছে। এদিকে আমি একটু ডাল সিদ্ধ দিলাম, দেখতেই পারলেন, আর বুঝতে পেরেছেন হয়তোবা আমি একটু ডাল পুরি বানাবো। এর আগে বানিয়েছি কিনা খেয়াল নেই, একবার হয়তো বানিয়েছিলাম, কিন্তু আজকে সেকেন্ড টাইম বানাচ্ছি, দেখি কেমন হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের কাছে সেই পুরনো কথা আবারও বলছি, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার ভেতরে লবণ আর হচ্ছে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে প্রথমে এই শুকনো গুঁড়াগুলোকে মিশিয়ে নিলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর টুকটাক এইসব নাস্তা বানাতে আসলে সবাই কম বেশি পারে। তো একটুখানি মাখিয়ে রেখে দিচ্ছি, আর ওইদিকে ডালটা তো প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার পথে। তো ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এদিকে একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম, কারণ আমি কিন্তু খুব অল্প পরিমাণ ডালই সিদ্ধ করেছি, কারণ ওরা খুব বেশি একটা খাবে না। একটু ভাজা পোড়া জাফিটার বাবা বেশিরভাগ সময়ই অ্যাভয়েড করে, তবে যেহেতু বাসায় বানাচ্ছি নিশ্চয়ই খাবে, এই কারণে খুব অল্প করেই বানাচ্ছি। তো ডালটা কিন্তু হয়ে গেছে। ডালটা একদমই শুকনা ঝরঝরা করে নিতে হবে, তাহলে আর কি ভালো হয় ডাল পুরিটা, না হলে ভেজা ভেজা অবস্থায় ডালটা পুরির ভিতরে দিলে পুরিটা ছিঁড়ে যেতে পারে। তো এদিকে ময়দাটা আমি আরও একটুখানি মাখিয়ে নিলাম, আর এই যে দেখছেন ডালটা কিন্তু একদমই আঠালো হয়ে গেছে। আর এটা নামিয়ে রাখবো, যখন ঠান্ডা হয়ে যাবে এটা আরেকটু শক্ত হয়ে যাবে। তো এদিকে আমি ময়দাটা এখন একটু ভাগ ভাগ করে নিচ্ছি। তো একদম আমাদের ৩ জনের জন্য ৬টাই হয়েছে। আমার হাতের মাপ দেখেন, একদম ৬টার জন্যই ময়দা উঠিয়েছি। তো যাই হোক, এখন এগুলোকে একটুখানি পাতলা করে বেলে নিয়েছি। এখন এর ভেতরে এই যে ডালের পুরটা দিয়ে দিব। ডালের পুরটা দিয়ে মুখগুলো আটকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আগেই বলে দেই, এইটা খেতে এতটা মজা হয়েছিল। আমি এর আগে, অনেক আগে, ২-৩ বছর আগে হয়তো বা একবার বানিয়েছিলাম। তো অনেক বছর পরে আবার বানাচ্ছি। এটা খেতে এত যে মজা হবে আমি আসলেই বুঝতে পারিনি, আর একদম পারফেক্ট হয়েছিল। তো এই তো আসলে ধৈর্য নিয়ে আস্তে ধীরে করলে সবই ভালো হয়। তো সবগুলো এভাবে আর কি ডাল ভরে একটু গোল করে নিচ্ছি। আর একটুখানি যে কোনো জিনিস একটু সময় নিয়ে বানাতে হয়, তাহলে জিনিসটা একটু সেট হয়। তো এই তো এরকম আমি সবগুলোর ভেতরে ডালের পুরটা দিয়ে আগে গোল করে রাখবো, তারপরে হালকা করে তেলে বেলে নিব। আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন।
এই যে আমি একটা বেলে নিয়েছি, তো তেলের ভেতরে দিয়েছি, এটা কিন্তু আস্তে আস্তে এখন ফুলে যাবে। যে কোনো জিনিসই কিন্তু তেলটা ভালো করে গরম করে একটুখানি চুলার তাপমাত্রাটা কমিয়ে তারপরে আর কি পুরিটা দিতে হয়। তাহলে হয় কি এপাশ ওপাশ দুই পাশে খুব ভালোভাবে ভাজা হয়, ক্রিস্পি একটা ভাব হয়। আর আপনি যদি একদম টকবকে গরম তেলের ভিতরে দিয়ে দেন তাহলে দেখা যাবে কি বাহিরের দিকটা খুব দ্রুত লাল হয়ে পুড়ে যেতে পারে, কিন্তু ভিতরের দিকটা কিন্তু সেই রকমভাবে ক্রিস্পি হবে না। তো যাই হোক, এই যে ফুলেছে খুব সুন্দর হয়েছিল, কিন্তু এগুলো সবগুলোই একদম খুব সুন্দরভাবে ফুলেছিল। আর একটুখানি তেল দিয়ে কিন্তু আমি পুরিগুলো বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, কিন্তু ময়দা দিয়ে বেললে তেলের ভিতরে দিলে কিন্তু তেলটা আর কি ময়দার গুঁড়োগুলো পুড়ে গিয়ে তেলটা কিন্তু কালো হয়ে যাবে। তখন হচ্ছে এই পুরিগুলোর গায়েও কিন্তু একটা কালো কালো দাগ হয়ে যাবে, তখন আর কি দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই জন্য খুব সামান্য একটু তেল দিয়ে বেলে নিলে কিন্তু ভালো হয়। এই যে সেকেন্ড পুরিটা ভাজতে যে অনেকখানি গরম তেল আমার হাতের মধ্যে ছিটে পড়েছিল। তো এই আর কি, তো আমি হাতটা অনেকক্ষণ ধরে ধুয়ে এসে এবার আবারও ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর হয়েছিল আসলে সবগুলো, এই জন্য হয়তো আমি ভিডিওতে একটু বেশিই শেয়ার করে ফেলেছি। বেশি সুন্দর হচ্ছিল তো এই জন্য আর শেয়ার করার লোভটা সামলাতে পারিনি। তো এই তো একে একে আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেল, একদম পারফেক্ট হয়েছে। জাফিরা তো দেখে অবাক হয়ে গেছে, ও ভাবছে যে এগুলো শুধু বাহিরেই বানায়, দোকানেই বানায়, মা বানাতে পারে না। তো আমি আজকে বানিয়েছি জন্য ও খুবই খুশি হয়েছে আর অনেক বেশি অবাক হয়ে গেছে। তো সবাই মজা করে বিকালে নাস্তাটা করে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।